নিউ ভিভো V50 আনবক্সিং হচ্ছে। এটা স্ন্যাপড্রাগনের 7 Gen 3 প্রসেসর, পিছনে ক্যামেরা আছে 50 মেগাপিক্সেল প্লাস 50 প্লাস 8 মেগাপিক্সেল ক্যামেরা আছে। দেখো কত সুন্দর একটা মডেল আনবক্সিং করছে দাদাভাই। এটা V50 আছে, জাস্ট নিউ লঞ্চিং। কোয়াড কাপ আছে, এটা গ্রে কালার দিয়ে আনবক্সিং হচ্ছে। দেখো কত সুন্দর একটা মডেল লঞ্চ করে দিয়েছে। 4K ভিডিও করার অপশান দিয়ে দিয়েছে, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, 6000 mAh ব্যাটারি আছে, 90 ওয়াটের ফাস্ট চার্জিং। নিউ ফিচার্স এটার মধ্যে অ্যাড করেছে, এআই ইরেজার আছে, এআই কল ট্রান্সলেট আছে, জেমিনাই আছে। দাদাভাই নতুন জয়েন করেছে, দেখো কত সুন্দরভাবে একটা আনবক্সিং করলো মডেলটা। এটার ভেতরে নিউ ফিচার্স অ্যাড করে দিয়ে দিয়েছে। ইনবক্সের ভেতরে চার্জার, ডাটা কেবিন, ব্যাক কভার সবই দিয়ে দিয়েছে। আলাদা করে কিছুই পারচেস করতে হবে না, জাস্ট 33,000 টাকায় এই মডেলটা পেয়ে যাবে V50 নিউ লঞ্চিং প্রোডাক্ট। প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল। থ্যাংক ইউ।